তুমি হলো আমার নাচ ভীষণ কান্না পাচ্ছে। কেন কান্না পাচ্ছে আমি জানি না, শুধু এটুকুই জানি না পাওয়ার বেদনাতে আমার অন্তর কেঁদে উঠে। তুমি কোথায় গেলে আমাকে বলে, তুমি কোথায়? একটুবারও কি আমার কথা তোমার মনে পড়ে না? একটুবারও কি পার হয়ে যাওয়া তোমার আমার স্মৃতিগুলোর কথা মনে পড়ে না? আমি জানি তোমার মনে পড়ে না, তাই তো তুমি আমাকে ভুলে গেছো। কিন্তু আমার আমার প্রতিটি মুহূর্তে তোমার কথা মনে পড়ে, তোমার স্মৃতিগুলো আমাকে বারবার আমাকে কাঁদাতে সাহায্য করে। কেন তুমি এটি করলে? কেন আমাকে স্বপ্ন দেখে আবার দূরে চলে গেলে? কি করেছিলাম তোমাকে? ভালোবাসে বুঝি এমনই ফল হয়, কি বলবে তুমি? আমি জানি তোমার কাছে কোনো বাসাই নেই, আজ হয় তুমি অন্য কাউকে নিয়ে সুখে আছো, কিন্তু এক সময় তোমাকে নিয়েও তো আমি সুখে ছিলাম, তুমিও তো সুখে ছিলে। আজ কেন সময়ের ব্যবধানে তুমি আমাকে ভুলে গেলে? কেন আমাকে বদ কাঁদালে? তোমাকে ভালোবাসাটা কি আমার অপরাধ? আমি জানি তুমি আমাকে ভুলে গেছো, তুমি আমার কথা মনে পড়লো না। তুমি জানো আমি প্রতিটি সময় তোমার কথা মনে করি, শুধু তোমার কথাই ভাবি। আমি জানি, আমি জানি তোমাকে এতটাই মিস করছি যে কেবল আমি নিজেই জানি। আচ্ছা বলতে পারো তুমি কি তাহলে কেন আমার জীবনে এলে? কেন আমাকে মিথ্যে স্বপ্ন দেখালে? না ভালোবাসার নামে তুমি আমার সাথে ছলনা করলে। আমি জানি তোমাদের মতো মেয়েরাই ছলনা বেশি ভালোবাসে, আর ছলনা করে ছেলেদের জীবন ধ্বংস করে। কিন্তু সেটা আগে বুঝিনি, এখন বুঝছি। না পাওয়ার বেদনা যে কোনো কেবল সেটাই জানে যে কাউকে ভালোবেসে জীবনে সঙ্গী হিসেবে পায়নি। আজ আমার চোখ দিয়ে পানি পড়ছে, আমি জানি আমার এই চোখের পানির মূল্য কেউ দেবে না, কিন্তু একদিন তুমিও কাঁদবে আমার মতো। আমি যে কোনো করে নীরবে কেঁদে যাই, মানুষকে বুঝতে দিই না যে আমার অন্তরের কত দুঃখ কত জোর বোঝাচ্ছে। কিন্তু তোমাকে জীবনে এমন দুঃখ আসবে সেদিন তুমি নিজেকে সহ্য করতে পারবে না, আর আমার আমাকে মনে করবে। আমি জানি তোমাকে বলে কোনো লাভ নেই, কারণ তুমি তো এখন অন্য কারো সঙ্গে হয়ে আছো, আর আমি আছি মূলস্তব্ধের বালির ক্ষণিকের আঘাতের গুলো বুক নিয়ে, শুধু তোমার কথাই ভাবছি। আমি জানি তুমি আমার হবে না, আর সম্ভব না, তাই তো তোমার কথা এখন আর মনে করি না। কিন্তু যখন মনে পড়ে তখন আর সহ্য করতে পারি না। কেন এমন হয়, কেন এমন ঠিক হয় আমি জানি না, তুমি বলতে পারবে? আসলে তোমার না খুব ছলনা জানো, খুব মায়া জানো, তোমাকে অভিশাপ দেবো না, শুধু এটুকুই বলবো আর কোনোদিন কাউকে কষ্ট দেবো না, কারণ কষ্ট যে সহ্য করা যায় না, ভালোবাসার কষ্ট এতই বেশি যা মানুষকে মৃত্যুমুখে ঢেলে দিতেও বিদ্যাভূত করে না। তাই বলি আমার মতো আর কাউকে দুঃখ দিও না, ভালো থেকো, সুখে থেকো ভাই।